আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই দ্য ফাইজাস কিচেনে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মজাদার নুডলস রান্না। তার জন্য এখানে আমি একটা শসা কেটে নিচ্ছি কিউব করে। ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা সহজে কিন্তু মজাদার নুডলস রান্না করতে পারি। এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, এখানে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুইটা কালার এটা ইউজ করতে পারেন, অবশ্যই এটা তিনটা কালার, এটা গ্রিন, ইয়েলো অ্যান্ড রেড কালার। আমি ইয়েলোটা নিয়েছি যেহেতু আমি একটা টমেটো নিয়েছি, সেটা একটা রেড কালার একটা কম্বিনেশন গ্রিন কালারের সাথে থাকবে, দেখতে খুব ভালো লাগবে, সেজন্য আমি এগুলো নিয়েছি। এখানে নিয়েছি 2 টুকরো গরুর মাংস আর মুরগির মাংসর বুকের মাংস 2 টুকরা। এখানে অতিরিক্ত কোনো মাংস ব্যবহার করিনি, যতটুকু প্রয়োজন ছিল ততটুকু ব্যবহার করেছি। 4 প্যাকেট ম্যাগি নুডলসের জন্য আমি 2 টুকরো গরুর মাংস আর 2 টুকরো মুরগির মাংস নিয়েছি। এটা বুকের অংশ, যেটাতে হাড় একদম নাই বললেই চলে। সবগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। এইভাবে স্লাইস করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, 10 থেকে 15 মিনিটের মধ্যেই। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমার নুডলসটা সিদ্ধ করা ছিল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ, তার সাথে 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা হালকা ভাজার পর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি একটু নেড়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেব। নুডলসের রান্না এক একটা রান্নার এক এক ধরনের স্টাইলে রান্না করা যায় এবং উপকরণগুলো এক এক রকমের। রান্নার মধ্যে মানুষ বিভিন্ন উপকরণ ব্যবহার করে। আমি আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে মজাদার নুডলসটা আমি রান্না করেছি। আমি একটু নেড়ে লবণটা মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে নিব। 5 মিনিট পরে এখন আবার নেড়ে দিচ্ছি। এভাবে করে আমি 10 মিনিট লো আছে মাংসটা একটু সিদ্ধ করে নিব। দশ মিনিট সিদ্ধ করার পর বাকি উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক পেপার, যেটাকে কালো গোলমরিচ আমরা বলে থাকি। এখন একটা আমি ডিম ফেটে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচ কুচিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমে দিতে পারেন, যার যেটা ঝাল পছন্দ সেই অনুযায়ী দিতে পারেন। আমি দিয়েছি 7 থেকে 8টা, 4 প্যাকেট নুডলসের জন্য। আমি আরো 5 মিনিটের জন্য ঢেকে দিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে আমি একটা ছোট পেঁপের 3 ভাগের 1 অংশ স্লাইসড করে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম নুডলসের সাথে। যে কোনো ধরনের সবজি দিয়ে তার সবচেয়ে ভালো লাগে আমার কাছে যেটা পেঁপে, তারপর বাঁধাকপি, এগুলো দিয়ে আমার কাছে নুডলস খুব ভালো লাগে। যদিও বাঁধাকপিটা এই সময় খুবই রেয়ার, সেজন্য আমার হাতের কাছেই ছিল পেঁপে, সেজন্য পেঁপেটা দিয়ে আমি নুডলসটা পেঁপে, তারপর আরও ক্যাপসিকাম, এগুলো দিয়ে আমি নুডলসটা রান্না করার চেষ্টা করেছি। এতে কিন্তু খুব ভালো হয়েছে। 4 প্যাকেট ম্যাগি নুডলসের সাথে 4টা মশলা ছিল, সেগুলোই আমি পরবর্তীতে দিয়ে দিচ্ছি। এখন নুডলসের সাথে আমি সবগুলো মিশিয়ে নেব মশলা। আলতোভাবে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার রেডি হয়ে গিয়েছে প্রায়। তোলার 1 মিনিট আগে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। রেডি হয়ে গিয়েছে আমার স্পেশাল নুডলস রান্না। আমার কাছে খেতে খুব দারুণ লেগেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ।